তো হেই, কি অবস্থা সবার? তো আজকে যে ভিডিওটা, এটা হচ্ছে যে ভিপিএন, ঠিক আছে? অ্যান্ড্রয়েড ফোনের জন্য ভিপিএন, আর হচ্ছে যে আইফোন আর অ্যান্ড্রয়েড ফোন দুইটা অ্যাডজাস্ট করে ভয়েস করতে পারবা, কোনো সমস্যা হবে না রানিং কলের জন্য, ঠিক আছে? আর যদি নিউ কল এটাতে নিউ কল লাগাইতে পারবা, তাতে কোনো প্রবলেম নেই। তো এখন কথা হচ্ছে যে অনেকে, ঠিক আছে, অনেকে যেই কাজটা ভুল করতেছো ওইটা হচ্ছে যে তোমার এই যে ভিপিএন প্রো, ঠিক আছে, এরকম ভিপিএনগুলা হচ্ছে তোমরা নিতেছো, টাকা দিয়ে কিনা নিতেছো। আচ্ছা, তোমাদের কাছে একটা প্রশ্ন, এই যে ভিপিএনগুলো নিতেছো, এগুলোকে আসলে কাজ করে? না, একদমই কাজ করে না এগুলা। তো এগুলা জাস্ট কি, এগুলো হচ্ছে জাস্ট একটা মেসেঞ্জার, এই যে একটা মেসেঞ্জার। এখন কথা হচ্ছে এগুলার কাজ কি? এগুলার কাজ হচ্ছে ভিপিএন আইডি আছে কিছু, ভিপিএন আইডি। তো এই ভিপিএন আইডিগুলো এগুলোর ভিতরে অ্যাড করতে হয়। তো এই ভিপিএন আইডিগুলোই হচ্ছে যে মূলত ভিপিএন, এগুলারই বলা হয় ভিপিএন। তো এখন কথা হচ্ছে তাহলে আপনি কি দেন? হ্যাঁ, আমি যেগুলা দিই, এই যে দেখতেছে ভিপিএন অন প্রো, এই যে এইটার মতোই দেখতে, তাই না? একই তো। তো পোকা তো একটু হইবেই, আসল কোনটা নকল কোনটা তো বুঝতে একটু পোকা হইবেই। তো এখন এই যে ভিপিএন অন প্রো, এটার কাজ কি জানো? এটা হচ্ছে যে এটাতে তুমি রানিং হলে ভয়েস মারতে পারবে। এটার কাজ হচ্ছে, এটা হচ্ছে কোনো মেসেঞ্জার না, এটা যেমন মেসেঞ্জার, এটা মেসেঞ্জার না। এটা হচ্ছে যে দেখো, এটার ভিতরে ঢুকলে কিন্তু মেসেঞ্জার আসে, দেখছো? তো এটা কিন্তু মেসেঞ্জার না, এটা কিন্তু মেসেঞ্জার না, এটা কিন্তু সম্পূর্ণ ভিপিএন, এটা ভিপিএন। তো এখন আমি হচ্ছে যেইভাবে, সবার সেট আপ দেখ না, ভিপিএন আইডিগুলা হচ্ছে যে লক খায়, কিন্তু এই যে ভিপিএনটা নিলে এটা কখনো লক খাবে না। এই যে ভিপিএন 2 প্রো, তারপরে ভিপিএন S2, ভিপিএন ফুল, এগুলো হচ্ছে যে এই ভিপিএনটাকে সাপোর্ট দেয়, যে ভিপিএন অন প্রো এগুলোকে সাপোর্ট দেয় এটা। তো এগুলো হচ্ছে যে এগুলোর ভিতরে তোমার কিছু আইডি রাখা লাগবে। যেমন ওইগুলো ভিপিএন প্রোর ভিতরে যেরকম তোমার হচ্ছে মেসেঞ্জার, এগুলো এরকম মেসেঞ্জারই, কিন্তু কথা হচ্ছে এইখানে এই যে ভিপিএন অন প্রো, এইটা অন করলে তারপরে যদি এই যে এগুলা ভিপিএন 2 প্রো, এই যে এখানে তিনটা দেখতেছো, এই তিনটা যদি তোমরা কলে তুলো, তাহলে হচ্ছে রানিং করার ভয়েস মারতে পারবা, ভিপিএন আইডি দরকার হবে না। এইটা শুধু অন করলেই হবে, যে ভিপিএন অন প্রো, এইটা অন করলেই আমার আর কিচ্ছু দরকার হবে না। তোমার ভিপিএন আইডি দরকার হবে না, তোমার কিচ্ছু দরকার হবে না, শুধু যদি এইটা অন করো। এখন এইখানে তোমরা একটা ভুল করো, এই যে এগুলা তোমরা কিনা নাও, এই যে ভিপিএন প্রো, এগুলো তোমরা শেয়ার করে দেয়, জাস্ট তোমরা নিয়ে নাও, কিনা নাও 2000-3000 টাকা দিয়ে। আসলে ভাই এগুলো কোনো কাজই না। তুমি 10টা আইডি, এর তো মেসেঞ্জার, তুমি আলটিএসপি দিয়ে 10টা আইডি কল উঠো, ভয়েস আটকে কিনা দেখো, ভয়েস আটকাবে না, একদমই ভয়েস আটকাবে না। তো এখন তোমার মেইনলি কথা হচ্ছে এগুলো নেওয়া শুধু বোকামি কাজ করো। এগুলোর ভিতরে তোমাদের আইডি দরকার আছে, ভিপিএন আইডি, যেগুলো তোমরা পাও না, মানে মেক করতে পারো না নিজেরা, বা যাদের থেকে নেওয়া ভিপিএনগুলো তারা ভিপিএন আইডি তোমাদেরকে দেয় না। এগুলোর ভিতরে যে আইডিগুলো দরকার হয় এগুলো তোমাদেরকে দেয় না। তো এগুলো নিয়ে শুধু শুধু কোনো লাভ নেই, কোনো লাভ নেই এগুলো নিয়ে। তো এখন রানিং কলের জন্য যদি কেউ ভিপিএন খুঁজতেছো, তাহলে যে ভিপিএন অন প্রো, এগুলা ফুল সেট আপ আছে আমার কাছে, এগুলো নিলে নিতে পারো রানিং কলের জন্য। রানিং করলে 100% কাজ করবে। আর এইটা হচ্ছে যে এগুলা যদি ভিপিএন আইডি, এগুলা ভিপিএন প্রো এগুলা ইউজ করার জন্য কেউ যদি ভিপিএন আইডি নিতে চাও, তাহলে বলতে পারো, সমস্যা নেই। এগুলা রানিং কলের জন্য নয়, ভিপিএন প্রো এগুলা রানিং কলের জন্য না, এগুলা নিউ কলের জন্য। তুমি কল লাগাইবা, তুমি ভিপিএন আইডির কাজই হচ্ছে এটা। সো আজকের ভিডিও এই পর্যন্তই। কেউ যদি না বুঝো, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে ইনবক্স করো, দেন সব কিছু আমি বুঝাই দিব। আর যদি কারো লাগে তাহলে আমাকে বইলে হোয়াটসঅ্যাপে।